মেছো দ্য অ্যাঙ্গলার্স ক্লাবে আপনাদের স্বাগত। চলুন আমরা দেখে নিই খুব সহজে কিভাবে বড়শি বাঁধা যায়। দেখুন আমাদের ভিডিওটি। মেছো দ্য অ্যাঙ্গলার্স ক্লাবের সমস্ত দর্শক বন্ধু এবং শিকারী বন্ধুদের 2023 ইংরাজি নববর্ষের স্বাগত। তো আজকের যে ভিডিওটি আমি করতে চলেছি সেটি হলো, দেখতে পাচ্ছেন, বড়শি। এটি পেটাই বড়শি এনকে কাটা 14 নম্বর। তো আজকের ভিডিওর বিষয় কি করে অসাধারণ একটি ঝুপি কাটা আপনারা সহজে বেঁধে ফেলতে পারবেন মুগো সুতোয়। তো আমরা যেসব জিনিসগুলো ব্যবহার করবো ঝুপি কাটা বাদে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে সুতো। এই সুতোর ওপরে আমি আজকের বড়শিটি বাঁধবো। ব্যবহার করব, দেখতে পাচ্ছেন, গোড়া বাঁধার এই সরু কালো কর সুতো। এছাড়া ব্যবহার করব আমরা বড়শি দেখিয়ে দিয়েছি আপনাদের 14 নম্বর এনকে কাটা, দুটি হুক, আঠা, এটা হচ্ছে ফেভিকুইক আঠা। তো এরকম 3টে হুক বাঁধানো একটি কাঠের স্তম্ভ। এছাড়া রয়েছে আমার 2 ধরনের মুগো সুতো। দেখতে পাচ্ছেন সাদা এই মুগো সুতোটি, এটি আমি বড়শি বাঁধতে ব্যবহার করব। তো আজকের যে ভিডিওটি রয়েছে সেটি 5টা স্টেপে আপনাদের সম্পূর্ণ বড়শি বাঁধার প্রসেসটি আমি দেখাবো। যেহেতু ভিডিওটি অনেকটাই বড়, তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা স্টেপ আলাদা আলাদাভাবে দেখে নিতে এবং প্র্যাকটিস করতে। তো প্রথম স্টেপ আজকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বড়শিটাকে ঠিক এইভাবে ধরবেন। সুতোটা আমি একটু জুম করে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয় আরও সামনে থেকে পরিষ্কারভাবে। তো বড়শিটিকে এইভাবে ধরতে হবে সুতোর উপরে। একটা প্যাচ ওপর দিয়ে, বুঝতে না পারলে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। বড়শিটি ধরবেন, সুতোর উপরে রাখবেন, দুটো আঙুলের মাঝে সুতোটা ধরে নিয়ে দেবেন, একটা প্যাচ, নিচ থেকে একটা গিট। আমি আমার চ্যানেলে এর আগেও বড়শি বাঁধার ভিডিও দিয়েছি এবং এটি সব থেকে কাছ থেকে সুন্দরভাবে দেখানোর একটি ভিডিও। দেখতে পাচ্ছেন প্যাচগুলি, একটি প্যাচ আমি সুতো দিকে দিয়ে দিলাম এবং গিটটা কীভাবে দিলাম একদম সামনে থেকে আপনাদের কাছে দেখালাম। তাহলে সুতোটা টানতে হবে। তো অপর প্রান্তের সুতো, একটা প্যাচ হয়ে গেল। এই সুতোটা ধরে আপনাকে নিতে হবে এবং সামনের সুতোটা দিয়ে একটা প্যাচ। এইভাবে আমরা 4 থেকে 5টি প্যাচ দেব মুগো সুতোয় বড়শি বাঁধার জন্য। তো দেখতে পাচ্ছেন প্যাচগুলো দেওয়া হচ্ছে একেবারে সামনে থেকে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবং সবচেয়ে শেষ যে গিটটি, এটি সব থেকে গুরুত্বপূর্ণ। দেখতে পেলেন কিভাবে দেওয়া হলো, এটা লাস্ট গিট, একদম কাছ থেকে আপনাদের দেখানো হচ্ছে। এই হলো ফাইনাল গিট। প্রতিটি বড়শি বাঁধার 5টা গিটের পর এটি ফাইনাল গিট আপনাকে দিয়ে নিতে হবে। তো এই হলো একটি বড়শি বাঁধা। তো এবার প্যাঁচ কী করে দেবেন দেখে নিন। আমি একটু জুম করে নিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। জুমটা আমি আউট করে নিয়েছি। তো আমাদের হুক এবারে কাজে লাগবে। 2টি হুকের মধ্যে একটি হুক আমরা বড়শির এক প্রান্তে বেঁধে নেব। দেখতে পাচ্ছেন একটি গিট আমি হুকের মধ্যে দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে আমি এই প্যাঁচটি দেবো। তো এই প্যাঁচটি দিতে অন্তত 12 থেকে 13টি পাঁচ আমরা দেবো। এটি সুতোর উপর নির্ভর করছে কী ধরনের সুতো। সুতো সবসময় অধিক প্যাচ নিতে পারে না। তো আমার এই সুতো 12টা প্যাচ নিতে সক্ষম। আমি 12 থেকে 13টি প্যাচ দেব। তো আমি প্যাচ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন 2 হাত ঘষেই আমি প্যাঁচটি দিই। তো প্যাঁচ দেওয়ার পর যেটা করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্যাঁচ দেওয়া হয়ে গেছে। এবারে আরেকটি যে হুক রয়েছে সেই হুকটি দিয়ে বড়শিটাকে এইভাবে ধরে এবং হাতটা সামনে নিয়ে যেতে হবে। যেদিকে প্যাচ দেওয়া হয়েছে তার অপর প্রান্তে আমরা অপর হুক দিয়ে ঘুরিয়ে নিলাম বড়শিটাকে। তো দেখতে পাবেন যে কি সুন্দর প্যাঁচটি হয়েছে। আমি সামনে থেকে আপনাদের দেখাবো বড়শিটি বাঁধার। এটি হচ্ছে প্রথম স্টেপ। তো প্রথম স্টেপটি আপনাদের প্র্যাকটিস করতে হবে বড়শি বাঁধার জন্য। তো অ্যাকচুয়ালি প্রথম দিকে হয়তো নাও হতে পারে। যত আপনারা বড়শি বাঁধবেন তত আপনাদের হাত পরিষ্কার হবে এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর বড়শি বাঁধতে পারবেন। তো এই হচ্ছে প্যাঁচ দেওয়ার পরে ফাইনাল একটি গিট আমরা এইভাবে দিয়ে নিই। এই হচ্ছে আমার একটি বড়শি বাঁধা।
এবং কেটে নিলাম। তো হয়ে গেল আমার ঝুপি কাটার 7 কাতার ঝুপি কাটার একটি বড়শি বাঁধা। দেখুন আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখুন প্যাঁচটি একটা সুন্দর প্যাঁচের তৈরি হয়েছে এবং খুব সুন্দর দেখতে একটি বড়শি সাদা মগজ সুতোয় বাঁধা হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমরা 7টি সুতো অর্থাৎ 7টি বড়শি আমরা বেঁধে নেব। আপনারা এই প্রথম স্টেপটি প্র্যাকটিস করুন। প্রথম দিকে না হলেও ধীরে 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 আপনাদের হয়ে যাবে। তো ভিডিওটি এখনও পর্যন্ত যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আমার 7টা বড়শি আমি আলাদা আলাদা করে বেঁধে নিয়েছি। টোটাল 7টি বড়শি। তো এবার শুরু করবো দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আমরা বড়শির পেছনে যে ঝুলটি দিই সেই ঝুলটি বানাবো। ঝুলটি বানানোর জন্য আমি একটি অন্য রঙের সুতো ব্যবহার করছি। এটিও মুগো সুতো, একটু মোটা। তো এক্ষেত্রে কী করতে হবে যে শুধু বড়শির শুধু সুতোর অপর প্রান্তটা বেঁধে নেবো আমরা হুকের সঙ্গে এবং প্যাঁচ দেবো। শুধু সুতোয় প্যাঁচ, এক্ষেত্রে কোনো বড়শি বাঁধা থাকবে না। তো এক্ষেত্রে এই সুতোটি 14-15টি প্যাঁচ নিতে সক্ষম। তো আমি সেরকমভাবেই হাত ঘুরিয়ে প্যাঁচটি দিয়ে নেব এবং ঠিক বড়শি বাঁধা যেভাবে হয় সেভাবেই মাঝখানে লাগিয়ে প্যাঁচটা দিয়ে নেব, ফাইনাল প্যাঁচ। তো এইভাবে বড়শির পেছনে ঝুলটি আপনারা বানাতে পারবেন। তো এখন দেখছেন আপনারা দ্বিতীয় স্টেপ বড়শি বাঁধা বা ঝুপি কাটা বাঁধা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আশা করি আপনারাও আরও ভালো বড়শি বাঁধতে পারবেন এই ভিডিওটি দেখার পর। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এটাই অপর একটি মোটা সুতোয় আমি পেছনে ঝুলটা বেঁধে নিয়েছি। তো এইভাবে আপনার বড়শির পেছনে ঝুলটা থাকবে বড়শির সঙ্গে। তো একটি মোটা সুতো, মোটা মুগো সুতো খয়েরি রঙের, আমি জুম করে দেখাচ্ছি প্যাঁচটা কত সুন্দরভাবে বসেছে। এই হচ্ছে আমার ঝুল বড়শির। তো আমার 3 নম্বর স্টেপ আমি চালু করছি। তো 3 নম্বর স্টেপে আমরা এই যে বড়শিগুলো ছিল টোটালটা একত্রে আমরা কট সুতো দিয়ে অর্থাৎ সরু গোড়া বাঁধা সুতো এবং পুঁথি ব্যবহার করে আমরা একত্রে বেঁধে নেব। তো বেঁধে নেওয়ার একটা প্রসেস রয়েছে, বড়শি কীভাবে ধরবেন, কীভাবে ধরতে পারলে বড়শিটি সুন্দরভাবে বাঁধা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একে একে বড়শিগুলোকে অ্যাটাচ করছি। দেখুন হাতের ঠিক এই জায়গাতে বড়শিগুলি আপনারা রাখবেন। 7টা বড়শি আমি পরপর সাজিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে যদি বড়শিগুলি ধরেন আপনার ঝুলটা অর্থাৎ ঠিক কতটুকু ঝুল দেবেন আপনি বড়শিতে সেটা বুঝতে এবং সমান হবে, আসলে বড়শিটি সমানভাবে বাঁধা হবে। তো আমি দেখতে পাচ্ছেন যে আঙুলের মধ্যে প্রত্যেকটা বড়শি সমান করে ধরে নিয়েছি। ঠিক এইভাবে ধরতে হবে এবং কতটুকু ঝুল দেবেন দেখুন এটা আপনার উপর নির্ভর করছে, আপনি বড়শিতে কতটা ঝুল দেবেন। আমি মোটামুটি 3 কর পর্যন্ত বড়শি নিয়ে দিই। তো আমি এইভাবে ধরে নিলাম এই এত পর্যন্ত আমি বড়শিটি ঝুল দেব। এবার দিতে হবে পেছনে যে ঝুলটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি আর এক হাত দিয়ে সমান করে নিলাম এবং বড়শির ঠিক এই পোর্শনে আমি ওটাকে অ্যাটাচ করলাম এবং হাত দিয়ে ঘুরিয়ে ওটাকে মাঝখানে নিয়ে নিলাম। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এবং ভিডিওটি দেখার শেষে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আপনারাও পারবেন এই ধরনের ঝুপি কাটা বেঁধে ফেলতে, কারণ এই ভিডিওতে খুবই স্পষ্ট করে প্রত্যেকটা ভাগ আমি আপনাদের দেখিয়েছি। তো আমি পরবর্তী অংশটি আরম্ভ করতে চলেছি। দেখতে পাচ্ছেন সরু কটসুতো, কালো কটসুতো দিয়ে আমি গোড়া বাঁধার কাজ শুরু করছি। টোটালটাই একটা সুতোর ওপর আমরা গোড়াটা বাঁধবো, কখনোই আমরা কেটে নেব না। তো দেখতে পাচ্ছেন যে জায়গা পর্যন্ত আমি ঝুল রেখেছিলাম তো সেই জায়গাটি ধরেই আমি তার উপরের অংশে ফাঁস দিয়ে, দেখতে পেলেন ফাঁস দিচ্ছে এই যে ফাঁসটি, তো এই ফাঁস দিয়ে আমি বড়শিটি পেঁচাচ্ছি।
ভালো করে সুতোটা ছিঁড়ে গেল। তো যেহেতু ফাঁসটা খুব শক্ত করে দিতে হয়, তো আমার বেশি জোরে টানার ফলে সুতোটি ছিঁড়ে গেছে। তো 4 নম্বর স্টেপ এখান থেকে শুরু হচ্ছে, কিভাবে বড়শির গোড়া বাঁধবেন। তো 4 নম্বর স্টেপে দেখতে পাচ্ছেন আমি অতিরিক্ত সুতোটা ঢুকিয়ে দিচ্ছি, পরে আমি কেটে নেব। তো এইখানে আমি বাঁধা শুরু করছি। আমি সুতোর অপর প্রান্তটা পায়ে জড়িয়ে নিয়েছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। তো চ্যানেলটির ভিডিওটি যদি ভালো লাগে আপনার, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল বাটন অন করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখতে পেলেন আমি অতিরিক্ত সুতো যেটা ছিঁড়ে গেছিলো আমি কেটে ফেললাম এবং আবার পেঁচাচ্ছি। আচ্ছা, এই যে পেঁচানো অংশটা, এটি হচ্ছে যে যতটা সুন্দর করতে পারে, এবং একটু শক্ত করে দিতে হবে, কারণ বুঝতেই পারছেন এই জায়গাটার ওপরেই বড়শির জোর নির্ভর করে। তো দেখুন আমি কিভাবে পেঁচাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়েছে, কারণ একটি ঝুপি কাটা বাঁধার সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ পার্ট বাই পার্ট আমি এই ভিডিওতে দিয়েছি, কিন্তু সকলের ধৈর্য থাকে না একটা এত বড় ভিডিও দেখার। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা পার্ট বাই পার্ট দেখুন এবং পার্ট বাই পার্ট প্র্যাকটিস করুন, যারা ঝুপি কাটা বাঁধা শিখতে চাইছেন। দেখবেন একদিন আপনারাও এত সুন্দরভাবে আপনারা কাটা বাঁধতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি গোড়াটা পেঁচাচ্ছি এবং ফাঁস দিয়ে আটকাচ্ছি। তো এই যে দেখুন এখানে আমার গোড়াটাকে বাঁধা হয়েছে ঠিক এইভাবে। আচ্ছা, এবার আমার গোড়াটা বাঁধা মোটামুটি হয়েছে। এর পরবর্তী স্টেপে আমি কি করব, যে আমি সুতোটাকে ঠিক নিচের দিকে নিয়ে নিয়েছি। সুতোটা আমি কোনো মতেই কেটে ফেলবো না, যেটা দিয়ে আমি গোড়া বাঁধছি। আমরা করব হচ্ছে এই যে অতিরিক্ত উপরের দিকে প্রত্যেক কাটার যে সুতোটা আছে, এটা আমরা এবার কেটে ফেলব। আমি কাঁচি দিয়ে আমার 7 কাটা বসি, অর্থাৎ 7খানা সুতো হবে, তো 7টা সুতো আমি কেটে ফেলছি কাঁচি দিয়ে। দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে এই যে কেটে ফেলার পরে বড়শিগুলো তো মাছ যখন আটকাবে খুলে বেরিয়ে যেতে পারে। না, কখনোই সেটা হবে না, কারণ আপনারা আগে দেখতে পারবেন আমি যে আঠাটায় অর্থাৎ ফেভিকুইক দিয়ে যে আটকাবো, সেক্ষেত্রে সেটা সম্পূর্ণভাবে গলে ভেতরে ঢালাই হয়ে যায়, কোনো মতেই সেটা বেরোবে না। এবং আমি টেনে আপনাদের দেখিয়ে দেবো যে বড়শি কখনোই খুলে বেরোতে পারে না। তো দেখতে পেলেন পেছনের অংশে ঝুলটা রয়েছে, তো ঝুলেরও অতিরিক্ত 2টো সুতো ভেতর দিকে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও আমরা কেটে বাদ দিয়ে দেবো। মোটামুটি এইবার যে আমরা সুতোটা, কালো সুতো যেটা রয়েছে সেটা দিয়ে আমি বাদবাকি যে সাদা অংশটা ওপেন রয়েছে দেখতে পাচ্ছেন সুতোর, সেই জায়গাটাও আমি পেঁচিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে শক্ত করে আমরা বাকি সাদা অংশটা পেঁচিয়ে নিচ্ছি। এবার আমরা করব পেছন দিয়ে একটি পুঁথি দেব। পুঁথি দেওয়ার অর্থ হলো কখনো কোনো ক্ষেত্রে দেখবেন আমরা যে ওয়েটটা ব্যবহার করি সেটা যাতে বড়শির মধ্যে ঢুকে না যায়, ঠিক এই অংশে এসে ওয়েটটা বাধা পাবে। তো সেই কারণেই এবং সুন্দর দেখতে লাগবে সেই কারণে পুঁথি ব্যবহার করা, না তাছাড়া পুঁথি আমরা নাও ব্যবহার করতে পারি। তো পুঁথি দিলে বড়শিটি দেখতে বেশ সুন্দর লাগে।
বিভিন্ন ডিজাইনের পুঁথি দিয়েও আজকাল বড়শি বাঁধা হয়। তো আমি গোল পুঁথি ব্যবহার করে বাঁধছি। এবং তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন কালো কষ্ট, যেটি সামনের বড়শিকে এবং পেছনের ঝুলকে একসঙ্গে ধরে রাখতে সাহায্য করে, যে কারণে বড়শি কখনোই খুলে বেরোবে না। তো এইভাবে পেছনের অংশের ঝুলটাকে আমরা একটু লম্বা করে ফাঁস দিয়ে, যে ফাঁসটি আমি বড়শিতে সব ক্ষেত্রেই ব্যবহার করি, সেই ফাঁস দিয়ে আমরা বেশ খানিকটা বেঁধে নেব এবং তারপরে আবার চলে আসবো নিচের দিকে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভিডিওটি এই পর্যন্ত আপনাদের ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, এবং যে সমস্ত দর্শক বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ শুরু হচ্ছে নতুন সিজনে আমরা দারুণ দারুণ সব ভিডিও দেবো, বিভিন্ন জায়গায় মাছ ধরবো তার ইনফরমেশন দেবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি আবার সামনের দিকে চলে এলাম, ফাঁসটাকে পেছনের দিক থেকে সামনের দিকে আবার নিয়ে চলে এলাম। তো আবার আমরা সামনের দিকে বাঁধবো এবং প্রত্যেকটা বড়শি ইন্ডিভিজুয়ালভাবে আমরা ফাঁস দিয়ে বেঁধে নেব। এটাই বড়শি বাঁধার সঠিক নিয়ম। প্রত্যেকটা বড়শিকে কীভাবে বাঁধা হয় সেটাও আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখুন আমি সুতোর গোড়াটা, মানে পুঁথির গোড়াটা পেছন দিকে যে জায়গাটা, সেই জায়গাটা আবার আমি পেঁচাতে বড়শির সামনের অংশে আসছি। তো আবার ফাঁস দিলাম। তো এর পরবর্তীতে আমরা প্রত্যেকটা বড়শিকে আলাদা আলাদা করে ফাঁস দিয়ে বাঁধবো, দেখতে থাকুন। তো আমি বড়শিটা ঘুরিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা বড়শিকে আমি আলাদা আলাদা করে বাঁধবো। তো আলাদা আলাদা করে বাঁধার অংশটাকে আমি 5 নম্বর স্টেপ বলছি। 5 নম্বর স্টেপ অর্থাৎ আমার বড়শি বাঁধার অন্তিম স্টেপ। এই স্টেপেই আপনারা দেখতে পাবেন বড়শির ফাইনালভাবে কীভাবে বাঁধা হচ্ছে। তো দেখুন বড়শিটিকে ধরতে হবে এইভাবে এবং তার প্যাঁচ দিতে হবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বড়শিকে এইভাবে। এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, এই প্যাঁচ দেওয়ার সময় তাড়াহুড়ো মোটেও করবেন না, কারণ এই সময় বড়শি প্রচুর পরিমাণে হাতে ঢোকে। তো আমারও ঢুকেছে, যারা বাঁধবেন তাদেরও ঢুকবে, তবে সাবধানে, একটু সাবধানে প্যাঁচগুলো দেবেন। প্যাঁচটা কীভাবে দিচ্ছি আপনাকে দেখালাম, আবার দেখে নিন। আমি প্রত্যেকটা বড়শিরই আমি ভিডিওর মধ্যে রেখেছি। যদি বুঝতে পারেন তাহলে একটু এগিয়ে নিয়ে দেখতে পারেন, অর্থাৎ না বুঝতে পারলে প্রত্যেকটা অংশ আপনারা দেখে নিন। অবশ্যই এই বড়শি বাঁধার যে প্যাঁচগুলো আমি দিচ্ছি, ইউজ করছি, সেগুলো কিন্তু সবই একই ধরনের প্যাঁচ আমি প্রতি ক্ষেত্রেই ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আমি হাতটা অনেকটা নিচ থেকে নিচ্ছি, কিন্তু এর আগেও যে প্যাঁচ আমি ব্যবহার করেছি ঠিক একই প্যাঁচ হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে সুতোটাকে ঢুকে দেবে। তবে খুব সাবধান, আমি আগেও বললাম, খুব ধীরে ধীরে করবেন যারা প্রথম বাঁধবেন, কারণ বড়শি যে কোনো মুহূর্তে হাতে ঢুকতে পারে। দেখতে পাচ্ছেন আমি একটি বড়শির গোড়া বেঁধে ফেলেছি, সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিরম লাগছে। তো এইভাবে আমি পরপর সমস্ত বড়শিগুলোকেই বেঁধে নেব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আগামী দিন নতুন সিজন চালু হচ্ছে, দারুণ দারুণ সব ভিডিও আমরা প্রকাশ করব আমাদের এই চ্যানেলে।
তো বড়শির 7টা বড়শি, আমি 7 কাটা বড়শি বেঁধেছি। 7টা কাটা বড়শির আমার গোড়া বাঁধা হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে সেটি হলো প্রতি কাটা বড়শিকে আরেকবার গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা গোড়াগুলো একেবারে গোড়াতে আমরা বেঁধে নেব। দেখতে পাচ্ছেন আমি বড়শিটি ছড়িয়ে নিচ্ছি প্রথমে, যাতে আমার বাঁধতে সুবিধা হয়। গোড়াগুলি উল্টো করে আমি ধরে নিয়েছি, এইভাবে ঠিক ধরতে হবে। এবং সুতোটা কিন্তু যেটা দিয়ে আমি গোড়া বাঁধছিলাম, আমি শুরু থেকে শেষ পর্যন্ত এখনও কাটিনি। তো দেখতে পাচ্ছেন এই একই রকম প্যাচ প্রথম বড়শিতে ঢোকালাম, সেকেন্ড বড়শিতে ঢোকালাম, অর্থাৎ এইভাবে আমি ঘুরিয়ে প্রত্যেকটা বড়শিকে দুবার করে আবার প্যাচ দেব। দেখুন আমিও অনেক সাবধানভাবে হাতটা বের করে নিচ্ছি, কারণ তাড়াহুড়ো করলেই বড়শিটি হাতে ঢুকে যেতে পারে। আমি কিন্তু তাড়াহুড়ো করছি না, কারণ প্রতিটা গিট দেওয়ার পরে আমি আস্তে করেই হাতটা সরাচ্ছি, দেখলেন। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আর একবার করে বড়শির গোড়াগুলো বেঁধে ফেলছি। তো আমি প্রতিটা বড়শি দুবার করে ঘোরাবো, অর্থাৎ একবার করে পুরো ঘুরে আসার পর আরেকবার। এইভাবে আমি বড়শির গোড়াটি বাঁধা শেষ করব। দেখতে থাকুন। তো আমি গোড়াগুলো বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর বড়শিটিকে আবার উল্টো করে ধরে নিলাম। ধরে নেওয়ার পর কি করতে হবে দেখুন, আমি দেখাচ্ছি আপনাকে। তো বড়শিটিকে আবার এইভাবে ধরে নেব এবং দেখতে পাচ্ছেন যে সুতোটি আমি বাঁধছিলাম গোড়া, সেটিকে ঠিক এইভাবে নিয়ে আবার উপর দিকে প্যাচ শুরু করছি। অর্থাৎ বড়শিটির উপর দিকে সুতোটিকে শেষ করতে হবে ফাইনালভাবে, পেঁচিয়ে নিয়ে একদম পুঁথির গোড়ায় নিয়ে আসতে হবে পেঁচিয়ে, এবং পুঁথির গোড়াতে আমি সুতোটা ফাইনালি লক করলাম। অর্থাৎ শুরু থেকে যে সুতো দিয়ে আমি গোড়া বাঁধছিলাম সেই সুতোটিকে এইবার আমি ফাইনালি কেটে দেবো, এবং আমার বড়শি বাঁধা মোটামুটি কমপ্লিট। এবার যেটা বাকি থাকবে সেটি হলো আঠা লাগানো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটি বড়শির কোন জায়গাতে আঠা লাগাতে হয়। দেখুন বড়শিটি হয়ে গেছে ফাইনালি। আমি ছড়িয়ে নিচ্ছি বড়শিটিকে এবং অ্যাডজাস্ট করে নিচ্ছি যাতে বড়শির মুখগুলো একটি ফুলের মতো সুন্দরভাবে থাকে। মুগো সুতোয় বড়শি বাঁধলে খুব সহজে বড়শি অ্যাডজাস্ট করা যায়, কিন্তু লাইলন সুতোতে একটু কষ্ট হয়। আপনি আমার চ্যানেলে লাইলন সুতোয় বড়শি বাঁধা রয়েছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন কীভাবে বড়শি অ্যাডজাস্ট করতে হয়। তো মুগো সুতোর বড়শি দেখতে পাচ্ছেন, এটি মুগো সুতোর বড়শি। তো এবার আমি দেখাবো আঠা কোথায় দিতে হবে। বন্ধুরা, কেমন হয়েছে বড়শি বাঁধা সেটা আপনারা কমেন্টস করে আমাদের জানান, এবং ঠিক কোন জায়গায় আপনাদের অসুবিধা হলো বুঝতে সেটিও জানান। আমি পরবর্তী ভিডিওতে সেটাকে সলভ করার চেষ্টা করব। তো এবার দিয়ে দেবো আঠা। ঠিক এই জায়গাতে আমি আঙুল দিয়ে আপনাদের দেখালাম, এই জায়গাতে এবং তার উপরের কালো অংশতে আমি প্রথমে আঠা লাগাবো। আঠা লাগানোর জন্য আমি ফেভিকুইক আঠা ব্যবহার করি, যেটি খুব তাড়াতাড়ি জুড়ে দেয় এবং সুতোকে ঢালাইয়ের মতো করে জুড়ে দেয়, যাতে কখনোই কাঁটা বা বড়শি সুতো ছিঁড়ে বেরোবে না। দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটু মোটা করে ফেভিকুইক দিতে হবে, ঠিক এই অংশে, এবং তার উপরে যে কালো অংশটা রয়েছে এই গোড়ায়, এবং দেওয়ার পরে আমি এটাকে শুকোতে দেবো। তো একটু টেনে নিন, তারপরে আমি আপনাদের জানাচ্ছি আর ঠিক বড়শির কোন অংশে আঠা দিতে হবে। তো আঠাটি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন মোটামুটি পুরো বড়শির যে অংশে আঠা দিয়েছি সেটি ঢালাইয়ের মতো শক্ত হয়ে গেছে। অতিরিক্ত সুতোগুলি আমি কাঁচি দিয়ে পরে কেটে দিচ্ছি। তো এই হলো বড়শি। এইবার এই যে কালো অংশগুলো বাকি রয়েছে, এখানে আঠা লাগানোর প্রয়োজন হয় না। এখানে আঠা লাগালে কি বড়শিটা খেলবে না, অনেকটা হার্ড হয়ে যাবে। এবং এই যে বড়শির গোড়া, এখানে আপনারা চাইলে আঠা লাগাতে পারেন। তো এই জায়গায় আঠা লাগালে বড়শিটি সিকিওর হয়ে যাবে, যে বড়শিটি আর কোনো দিন খুলে বেরোবে না। তো এখানে আঠা লাগাতে পারেন, নাও লাগাতে পারেন। যদি বড়শির গিট ভালো হয় ওখানে লাগানোর প্রয়োজন হয় না।
তো বন্ধুরা, এখানেই আমাদের শেষ হচ্ছে। একটি সুন্দর ঝুপি কাটা কীভাবে সহজে বাঁধবেন তার সম্পূর্ণ প্রসেস। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বড়শি বাঁধা সময় যদি আপনারা কিছু অংশ বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানান যে ঠিক কোন অংশটা আপনারা বা কোন পার্টটা আপনাদের আলাদা করে দেখালে সুবিধা হয়। তো আমরা সেই সমস্ত পার্ট আলাদা করে আরেকবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সারা বছর আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামী পর্বে বা আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলে এবং অবশ্যই কমেন্টস করে জানান আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, আর আর কি নতুন নতুন ভিডিও আপনারা দেখতে চান। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।